নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ফুলকপির মালাইকারি। ফুলকপি মালাইকারি করার জন্যে আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। এর মধ্যে আমি ফুলকপি তুলে রাখবো। আমি ফুলকপি তুলে নিয়ে রেখেছি। ওই তেলের মধ্যে আমি দিলাম একটুখানি ঘি দিলাম। ঘিটা এটা দিতে হবে যেহেতু মালাইকারি। এবার এর মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে আরেকটুখানি ভাজবো যাতে সুন্দর গন্ধটা আসা পর্যন্ত রেখে করবো ঢাকা। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো টমেটো। এটাকেও আমি ঘিয়ের সাথে একটু নরম হতে দেবো ঢাকা। টমেটোগুলো ঘিয়ের সাথে দেখুন নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেবো আদা, জিরে, শুকনো লঙ্কা, সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। আমি এবার এই ফুলকপিটা আর এর সাথে আমি একটু আলু ব্যবহার করেছি দিয়ে দিলাম। আর এখন দেব আবার একটুখানি আমি ঘি দেব আর দেব নারকেল কোড়া, যেটা ড্রাই বাজারে কিনতে পাওয়া যায় সেটা আমি ব্যবহার করলাম। যেহেতু মালাইকারি কপি সেটা নারকেল কোড়া দিতেই হবে। আর এখানে দেব পরিমাণ মতো একটু লবণ দিয়ে সামান্য একটুখানি জল দেব। জল দিয়ে এটাকে আমি আরও একটুখানি কষতে দেব। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আমি আর একটু মজতে দেবো। তারপর আমি চাপাটা খুললাম আর দেখুন সামান্য অল্প একটু জল দিয়েছিলাম। আলুগুলো আমার আরেকটু সিদ্ধ হবে। এখন যেটা দেবো আমি সামান্য কয়েক দানা চিনি দিলাম। যেহেতু এটা নিরামিষ তরকারি আর মালাই এটা, সেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার আমি আবার একটু চাপা দিয়ে এটা রান্না হতে দেবো। সব শেষে আমি যেহেতু মালাইকারি এখানে আমি একটু গাঢ় দুধ আমি 3 হাতা মতন দিয়ে দিলাম। আর খেতে খুব অসাধারণ হয়। রুটি, লুচি, পরোটা, ভাত বা ফ্রায়েড রাইস সবার সাথেই যায়। খেয়ে একবার দিয়ে দেখবেন এইভাবে যেমন বানালাম। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্টের জন্য অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খাবার খাবেন।